I feel love when I look into your eyes. I believe if you move out from my side. Hello guys, welcome back to our channel Shri creation. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমাদের সেই লাস্ট ব্লগ হয়েছিল কার্তিক পুজোতে কাটোয়াতে গিয়ে, তো আবার এখন নতুন ব্লগ। তো টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমরা কোথায় যাচ্ছি। তো চলো যাই। आएगा पल ये फिर कहाँ, आज अचानक तुमसे मिले हम। এখন আমরা চলে এসেছি খানা খাজানায়, তো চলো ভেতরে যাই। पूछो जरा इस दिल से, हम हैं मिले मुश्किल से, कल फिर ना। এর ভেতরে ঢুকে বাঁদিকে যে রাস্তাটা দেখছো, দেখো আমি যাচ্ছি এখান দিয়ে যেতে হয়। রাস্তাটা খুবই একটু অন্ধকার ছিল আর লাইটটা কম ছিল, বাট ঠিক আছে, নো প্রবলেম। তো চলো। আমরা চলে এসেছি ভীষণই সুন্দর। আমরা আগে একবার এসেছিলাম, কিন্তু সেটা অনেক দিন আগে, এখন নয় তো অনেক দিন আগে। তো মেনু কার্ডটাও চেঞ্জ হয়েছে, ডেকোরেশন কিছু চেঞ্জ হয়নি, তবে তোমরা সবাই আসতে পারো, ভীষণই সুন্দর জায়গা। এসেই মেনু কার্ড খোলা স্টার্ট হয়ে গেছে। আমাদের আজকে দুপুর খাওয়া দাওয়া হবে, বুঝতেই পারছো তোমরা। মেনু কার্ডটা আমরা অবশ্যই দেখাবো। আর দেখো কি সুন্দর জায়গাটা, যথেষ্ট সুন্দর, খুব ভালো ডেকোরেশন করা আছে, ভীষণই সুন্দর। লাইটিংগুলোও খুব সুন্দর। এখানে ডিনারও করতে পারবে তোমরা, লাঞ্চও করতে পারবে, দিনের বেলাতেও খোলা থাকে। আর ডিনারের তো অবশ্যই ব্যবস্থা রয়েছে, দেখতে পাচ্ছ। কিরে, আমাদের তো বলা হয়ে গেছে, আবার কি দেখছিস? কত খাবি? দেখ দেখ। क्या तुझे अब ये दिल बताए, तुझ पे कितना मुझे प्यार आए। आंसुओं से लिख दूं मैं तुझको, कोई मेरे बिन पढ़ ही न पाए। কটা হবে তার নেই ঠিক। ঢং দেখেছো? ঢংটা তো মাস্ট, সেটা করতেই হবে, কিন্তু কত আর বলবো, ছবি তুলে দেয় ছবি তুলে দেয়। নিজে একটা চ্যান বানিয়ে ফেললাম। এই যে কি নিয়ে শুরু করে দিয়েছেন ভাই, এটা কি করছিস? কপাল, রিলস করছে। আমাদের খাবার লাচ্ছা পরোটা, দেখে তো মনে হচ্ছে খুব টেস্টি। চিকেন মশলা, আহা, এটা তো একদম দেখে বুঝতেই পারছো কেমন হতে পারে। আর এটা সেজওয়ান মিক্স ফ্রাইড রাইস, খুব সুন্দর, খুব টেস্টি, বুঝতে পারছি। খাই, অবশ্যই রিভিউ দেবো। मेरी जाना सीने से लग जा। আগে আমাকে দিবি? আচ্ছা দে। बल खाके मेरी जाना। কেমন লাগলো আপনার? লাচ্ছা পরোটাটা অনেকটা বড় ছিল, দুজনে মিলে হাফ হাফ খেলাম। আর চিকেন চাপ না, চিকেন মশলা, ভীষণই সুন্দর খেতে, এত টেস্টি। আহা, পাচ্ছি না, খেয়ে নি। হ্যাঁ, পরে কথা বলবো, টাটা। ফ্রাইড রাইসটা তো জাস্ট অনেকটা বেশি দিয়েছে, মানে এক প্লেটে এতটাই রয়েছে, দুজনে একদম কমফোর্টেবলভাবে খেতে পারবে, কোনো সমস্যাই হবে না। আর আমরা তো লাচ্ছা পরোটা নিয়েছি আগে,
তো সেই জন্য আমাদের হয়তো পেটটা একটু বেশিই ভরে যাবে, বুঝতেই পারছি। লাচ্ছা পরোটা অনেকটা বড় ছিল। তো চলো খেয়ে দেখা যাক। সত্যিই খুব টেস্টি। দেখো কি সুন্দর, কত বড় বড় ডিমের পিস, খুব ভালো। চিকেনের পিসটাও বড় ছিল আমাদের, চিকেন মশলার, ভীষণই টেস্টি খেতে। পরিষ্কার একদম চেটে ফুটে পরিষ্কার করে দিয়েছি, ওগুলো হয়ে গেছে। অবশ্যই আমার আগে হয়, ওর পরেই হয়, স্বাভাবিক। আমি একটু গপ গপ করে খাই তো, জল খাই। কমপ্লিট আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল এবং খুব সুন্দর ছিল, টেস্টি ছিল, পেটটা একদম ভরে গেছে, খেতে পারছিলাম না। ও একটা নিয়ে দুজনে মিলে যা করলাম, কিন্তু না, একটা দুজনেরটা তো ঠিকঠাকই হবে। আমরা আগে লাচ্ছা পরোটা খেয়েছিলাম, তোমরা অবশ্যই আসবে। কোয়ান্টিটি ভীষণ ভালো, রিভিউ ভীষণ ভালো দিচ্ছি, স্টাফদের ব্যবহার ভালো, খুব একটা শান্তিপূর্ণ জায়গা, তোমরা অবশ্যই এসবে। তো চলো এবার বাড়ি যাওয়া যাক। একদম আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। সবাই কেমন হয়েছে অবশ্যই জানাবে, আর তার সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর আমাদের নাচের ভিডিওগুলো দেখছো তো, কেমন লাগছে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। টাটা টাটা। लो मान लिया हमने है प्यार नहीं तुमको, तुम याद नहीं हमको, हम याद नहीं तुमको।